আজকের আপনাদের দুটি পদ্ধতিতে ডেটা সেভ করা শেখাবো। সেই পদ্ধতি দুটো কি আপনাদের মোবাইলের ভিতরে যেটা আপনারা বেশি ইউজ করে থাকেন ওখান থেকে ডেটা সেভ করা শেখাবো। আপনাদের ওই ডেটা প্রচুর পরিমাণে খরচ হয়ে যাচ্ছে ওই দুটো অ্যাপসে, ওইখান থেকে আপনারা ডেটা সেভ করতে পারবেন। হ্যাঁ গাইস, আর এই ভিডিওটাকে চালু করার আগে এই ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আসো। চলো তারপরে ভিডিওটা দেখাবো। লাইক সাবস্ক্রাইব করে দাও, তারপরে ভিডিওটা দেখাচ্ছি। হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব। আজকে শেখাবো আপনাদের দুটি পর্যায়ে ডেটা সেভ করবেন কিভাবে। আপনাদের সবার প্রথমে বেশি ডেটা খরচ হয়ে থাকে, সবার প্রথমে দেখবে ফেসবুকে বেশি ডেটা খরচ হয়ে থাকে। আমরা বহু শতাংশ মানুষ ফেসবুক দেখি, ফেসবুকে বহুত নেট ডেটা খরচ হয়ে থাকে। হ্যাঁ, ডেটা খরচ হয়ে আপনার চলে আসবে প্রথমে প্রোফাইলে চলে আসার পরে সেটিংসে ক্লিক করবে। সেটিংসে ক্লিক করার পরে ধৈর্য রাখার পরে আপনি চলে যাবে এই নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে মিডিয়ায় ক্লিক করবেন। মিডিয়ায় ক্লিক করার পরে এই 40% এখানে বলছে ডেটা সেভ, এখানে 40% ডেটা সেভ করতে পারবেন। আপনারা এখানে বহুত পরিমাণে ডেটা সেভ করতে পারবেন। হ্যাঁ, এইটা আপনারা অন করে রেখে দেবেন, ব্যাস। আর কিছু দরকার নেই, আর এখানে কিছু দরকার নেই, এটা টিক মার্ক করে রেখে দেবেন। আপনাদের এখানে অফ থাকবে, এখানে টিক মার্ক করে দেবেন, ব্যাস। আর একটা পর্যায়ে কীভাবে ডেটা সেভ করবেন সেটা হলো, আপনারা আর একটা জিনিস দেখেন, ইউটিউবে প্রচুর পরিমাণে ডেটা খরচ হয়ে থাকে। এখানেও আপনারা ডেটা সেভ করতে পারবেন। এখানে ডেটা সেভ করার জন্য একটা সেটিংস দিয়ে দিয়েছে ইউটিউব থেকে, তার জন্য আপনার সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনার ডেটা সেভিং ক্লিক করবেন। ডেটা সেভিং ক্লিক করার পরে ডেটা সেভিংয়ে এইটা আপনাদের অন থাকবে, এটা অফ করে দেবে, ব্যাস। এটা অফ করে দেবে, ব্যাস। এখান থেকে আপনাদের প্রচুর পরিমাণে ডেটা সেভ হয়ে থাকবে। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিও।